শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক, আজ বসন্ত। বসন্ত ঋতু নিয়ে কবি সুভাষ মুখোপাধ্যায়ের এই কবিতাটি বাঙালি সমাজে খুবই জনপ্রিয়। কবিতাটির প্রতিটি ছত্রে বসন্ত আগমনের গভীর তাৎপর্য, আর এর প্রতি জীবের সুগভীর আকাঙ্ক্ষা মূর্ত হয়ে উঠেছে। শরৎ ঋতুর কালচক্রে বসন্তই হল শেষ ঋতু। বসন্তের আগমন ঘটে ফুলে ফলে বর্ণিল প্রকৃতি নিয়ে। প্রকৃতির এই রূপ লাবণ্য মানব মনেও যেন অন্যরকম দোলা দিয়ে যায়। বসন্ত এমন এক ঋতু যার গভীর যেমন শীতল হাওয়ার রুক্ষতা আর্দ্রতা শুষে নেয়, তেমনি আচমকায় প্রকৃতি তার দক্ষিণ দুয়ার উন্মুক্ত করে দেয়। না শীতল না বর্ষণ মুখর, কিংবা গ্রীষ্মের লোহাবা নয়, হেলোমেলো নরম দক্ষিণা হাওয়া মন প্রাণে শান্তির পরশ গলিয়ে দেয়। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে। বসন্তের ফুল নিয়ে বহু গান কবিতা আছে এমন। কত ফুলে ফুলে রঙিন হয় বন বনানি, প্রকৃতি যেন ফুলে ফলে ভরা যৌবনা হয়ে ওঠে বসন্তের ছোঁয়ায়। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান, বসন্ত এসে গেছে। সুকণ্ঠে কোকিলের কুহুতান আকুল করে মন প্রাণ। কোকিল যেন বসন্ত ঋতুর অনন্য প্রতীক। কোকিলের ডাকে বসন্ত জাগ্রত হয় দ্বারে। বনে বনে রং বেরঙের প্রজাপতির আনাগোনায় আরো বর্ণিল হয়ে ওঠে প্রকৃতি। অলির গুঞ্জনে মাতোয়ারা হয়ে ওঠে প্রকৃতি। আহা, আজি বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। বসন্ত আসে প্রকৃতির শূন্যতাকে ভরিয়ে দিতে আশীর্বাদের মতো। ফুলে ফলে পুরনোকে ঝেড়ে ফেলে নবপত্র পল্লবে প্রকৃতিকে নতুন করে সাজাতে। এজন্যই কবিতায় সাহিত্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে বসন্তের ঐশ্বর্য। আর এতে কালক্রমে বসন্ত পেয়েছে ঋতুর রাজার স্বীকৃতি।